হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা দেখতে চলেছি যে আরেনার সাউন্ডের রোড শো করছে পান্ডুয়াতে। তো বন্ধুরা, সেই রোড শোর ভিডিও আমরা দেখতে চলেছি। তো বন্ধুরা, আর আরেনার সাউন্ডের যে 30-এর মালটা বাজছে, সেই মালটা একটু আগের মালটা, পুরোনো মালটা, নতুন মালটা নয় কিন্তু। তো বন্ধুরা, সেই রোড শোর ভিডিও আমরা দেখতে চলেছি। তো বন্ধুরা, এই ভিডিওর পরে যে কম্পিটিশন হয়েছিল সোনা সাউন্ডের সাথে, সেই কম্পিটিশনের ভিডিও অবশ্যই চলে আসবে। তো বন্ধুরা, আপনি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অল সেট করে দেবেন। তো বন্ধুরা, চলুন ভিডিও স্টার্ট করি। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অল সেট করে দেবেন। এই ধরনের মাই রিলেটেড ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কোনো ভিডিও আপনার মিস হবে না, সবার আগে আপনি ভিডিও দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।